কিস্তির সুযোগ তো আছে, কিস্তির সুবিধা এখনো আছে, কিন্তু মানে কাস্টমার 6 মাস পর্যন্ত তো না 3 মাস, এখন 6 মাস ছিল বন্ধ করে দিছে। আচ্ছা, আর যারা একটু বেশি সমস্যা মানে কিস্তি নিতে হবে 3 মাস একটু বেশি সময় চায়, তার জন্য সর্বোচ্চ 4 মাস হেল্প করতে পারবো। কিস্তিতে কিভাবে নেবেন এতটুকু ইনফরমেশন আমি দিতে পারবো। অবশ্যই আপনার গ্রান্টার লাগবে, স্থানীয় লোকের গ্রান্টার লাগবে, আর হচ্ছে আপনার শোরুমে আসতে হবে, ভোটার কার্ড, ফটোকপি সবকিছু লাগবে ইনশাল্লাহ। ওকে, তাহলে কিস্তিতে নেওয়া সম্ভব। হ্যাঁ, এটা হচ্ছে 216 লিটার গোল্ডেনের মধ্যে। এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, উপরে হচ্ছে আপনার নরমাল, আর ডিপটা হচ্ছে নিচে। এই হচ্ছে আপনার ড্রয়ার ফ্রিজের ইয়ে, আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর আরএফএল কিন্তু ব্যবসা শুরু করছে কিন্তু প্লাস্টিক দিয়ে, সেই হিসাবে প্লাস্টিক নিয়ে কোনো চিন্তা নেই ইনশাল্লাহ। প্লাস্টিকের 17 লিটার মিরর, ফ্রিজ কিনে ড্রেসিং টেবিল ফ্রি, অনেক সুন্দর সুন্দর একটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এই মিররটা নিলে আপনাকে 1000 টাকা বেশি পে করতে হবে, মিরর ছাড়া গ্লাস ডোর নিলে আপনাকে 1000 টাকা কম পে করতে হবে। যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল 50 ফিটের মধ্যে মোটামুটি বড় একটা ফ্রিজ, 217 লিটার। একটু দেখাই, উপর হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমাল 50 ফিটের মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণ 50-50। এটার 200 লিটারের মধ্যে কভার কন্ডেন্সার পেয়ে যাবেন। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল 50 ফিটের মধ্যে। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে 40 লিটারের মধ্যে। মিররের মধ্যে এটা কালার অ্যাভেলেবেল আছে, নতুন আসছে না? হ্যাঁ, নতুন আসছে কালারটা নতুন। ভিতরটা দেখাই, উপর হচ্ছে আপনার ডিপ, আর নিচে হচ্ছে নরমাল 50 ফিটের মধ্যে। 240 লিটার, এটা 309 লিটার। আচ্ছা, বিশনের সবচেয়ে প্রিমিয়াম, হ্যাঁ, প্রিমিয়াম ফ্রিজ। এখানে আপনার টাচ সিস্টেম করা আছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। আর আমার দেখার মধ্যে এত বড় নন ফোর্স, এত ডিপ কোথাও নাই, মানে 50-50 হ্যাঁ 50-50 এবং ডিপও বড়। এত বড় ডিপ আমি ওয়ালটন যে বিক্রি করি আমি এত বড় ডিপ দেখিনি আমি। আচ্ছা আচ্ছা, মানে অনেক বড় ডিপ। হ্যাঁ, ডিপটা অনেক বড়, গভীরতা, নরমালটা অনেক বড় এটা। সো ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম জিএইচপি ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুরের সবচেয়ে বড় হোলসেল পাইকারি একটা দোকান, যেখানে আসলে আপনারা ফ্রিজ, এসি, টিভি, ওয়ালটন, ভিশন, সিঙ্গার সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্যগুলো এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর আজকে প্রথম প্রশ্ন হচ্ছে নাইম ভাইয়ের কাছে, ভাইয়া আপনি নাকি 28% ডিসকাউন্টে ভিশন ফ্রিজ দিচ্ছেন, এটা কি সত্যি? 28% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। এটা কি সত্যি 28% দিচ্ছেন? অবশ্যই সত্যি। 28% দেখাইতে পারবেন আজকে ফ্রিজ? অবশ্যই দেখাই দেব ইনশাআল্লাহ। না তো আবার ভক্তি দিকে মামলাই হয়। আচ্ছা আচ্ছা, কোন একটা না হলে সমস্যা আছে। ওকে, আচ্ছা, লাস্ট ভিডিওর কমেন্ট হচ্ছে, আমরা যখন ভিডিও করি ওয়ালটনে আপনি এ গ্রেড, বি গ্রেড, সি গ্রেড দেখান, ভিশনে এটা কেন দেখান? আপনারটা ভিশনের কি অফিশিয়াল এইজন্য নাকি আনঅফিশিয়াল এইজন্য দেখাইতে পারেন? ভিশনে হচ্ছে সবচেয়ে বড় কথা কোনটা, বি গ্রেড, সি গ্রেড কোনো মাল হয় না। এটা কাস্টমার যখন প্রশ্ন করে তখন বলা। এখন এই ফ্রিজটা ভীষণ তৈরি করে, আমি তো কোথা থেকে নিয়ে আসতে পারবো না এটা আমি। এখানে ভীষণের লোগো করা, এখানে লেখা, ভীষণের সবকিছু গ্যারান্টি কার্ড দেওয়া আছে। ব্রিগেড হয় কখন, যখন এটা আপনি ইউজ করছেন, ফ্রিজ সমস্যা, কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিছে, ওই চেঞ্জ করা ফ্রিজটা আবার ওরা ঠিক করে বিক্রি করছে, তাহলে ব্রিগেড। আমি তার ইউজ করা ফ্রিজ এখানে বিক্রি করতেছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা আমার নিজের জায়গার মধ্যে স্থায়ী শোরুম, তো আমি এখানে 2 নম্বরই করতে বসি না, তাহলে আমার ব্যবসা চলবে না এখানে। আর গোটাই নিয়ে পলাইতে হবে। আর যদি আমি 2 নম্বরই করতাম তাহলে আপনিও ভিডিও করতে এখানে আসতেন না, যে এই লোক তো ভালো না, বাটপারি করে, কাস্টমার লাগে, আমার চ্যানেলের বদনাম, এখানে আসা যাবে না। তো ওই হিসাবে প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তার কিছু নাই। শোরুমে আসবেন, না আসতে পারলে ভিডিও কলে শোরুমে আমার ফ্রিজ দেখবেন সবকিছু ঠিক আছে কিনা, যেই ব্রিগেড বলছে ব্রিগেড হয় তার কথার সাথে আমার কথা মিল আছে কিনা, তাহলে আপনি তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো ফ্রেন্ডস আপনারা দেখেন আজকে কিন্তু ভিশনের দেখেন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার চমৎকার কালারের ফ্রিজ কিন্তু আপনাদের এখানে চলে আসছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর ভাই আমাদের আমরা যে ভিডিও করি আপনার এখানে কিস্তির সুযোগ তো আপনি সর্বপ্রথম করছেন, কিস্তির সুযোগ তো আছে, কিস্তির সুবিধা এখনো আছে, কিন্তু মানে কাস্টমার 6 মাস পর্যন্ত তো না 3 মাস, এখন 6 মাস ছিল বন্ধ করে দিছে। আচ্ছা, আর যারা একটু বেশি সমস্যা মানে কিস্তি নিতে হবে 3 মাস একটু বেশি সময় চায়, তার জন্য সর্বোচ্চ 4 মাস। সর্বোচ্চ 4 মাস। আচ্ছা, আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, ঢাকার বাইরে তো দূরের কথা, আমার এই দোকানের বেশি একটু দূরে হইলে আমি দিতে পারবো না। তো ঢাকা থেকে বাইরে ফোন দিয়ে আমার অবশ্যই লাভ নেই, কিন্তু এতটুকু হেল্প করতে পারবো। কিস্তিতে কিভাবে নেবেন এতটুকু ইনফরমেশন আমি দিতে পারবো। অবশ্যই আপনার গ্রান্টার লাগবে, স্থানীয় লোকের গ্রান্টার লাগবে, আর হচ্ছে আপনার শোরুমে আসতে হবে, ভোটার কার্ড, ফটোকপি সবকিছু লাগবে ইনশাল্লাহ। ওকে, তাহলে কিস্তিতে নেওয়া সম্ভব। হ্যাঁ ভাই 28% এর কথা শুনলেই কেমন জানি বুকটা কাঁপে ওঠে। 28% ডিসকাউন্ট, 28% অবশ্যই দেব ইনশাল্লাহ। আমরা তাহলে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের 142 লিটার ছোট ফ্রিজের মধ্যে, কালোর মধ্যে লাল গোলাপ ফুলের। এটা আপনি কিন্তু ভীষণের গ্যারান্টি পাবেন, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্টসের গ্যারান্টি 4 বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সার্ভিস জন্য কোনো আপনাকে টাকা পে করতে হবে না। ভীষণের গ্যারান্টি কার্ডটা একটু দেখাই দিন। অবশ্যই গ্যারান্টি কার্ডটা দেখাই দিচ্ছি। এটা সচরাচর দেখানো হয় না, আসলে কোনো ভিডিওতে দেখাইও না। অনেকে কমেন্ট করে, তো আমি একটু দেখাই দিই। এরকম একটা বই থাকে, ভীষণ একটি অনেক ভালোভাবে প্যাকেজিং করা জিনিসগুলো, এটা হচ্ছে ভালো একটা ইয়া। এটা হচ্ছে ভীষণের একটু সময় নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ভীষণের গ্যারান্টি বই, সব ভীষণ লেখা আছে, আপনি কি কি গ্যারান্টি পাবেন সব এখানে দেওয়া। এই যে দেখেন অনেকে কিন্তু কমেন্ট করেন, কম্প্রেসার পার্টস 4 বছর, ওয়ারেন্টি 4 বছর,
বাংলাও লেখা আছে সব এখানে। আপনি চাইলে আমাদেরকেও জানাতে পারবেন, হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করে কোম্পানির কমপ্লেন করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভীষণ তার আমি একা না, সারা 64 জেলার মধ্যে যদি ভীষণ শোরুম থাকে তাহলে ভীষণ অবশ্যই সারা বাংলাদেশে সার্ভিস দেয়। এখন ধরেন আমাদের ঢাকা শহরে অনেক ভাড়াটিয়া থাকে, এবং ভাড়াটিয়া কি করছে, আজকে তার সমস্যা আছে, তার গ্রামে চলে যেতে হবে, সেটা ভীষণ ফ্রিজ পারচেস করছে আমার ঢাকা থেকে। এখন সে গ্রামে গেছে, সার্ভিস পাবে না? সে অবশ্যই সার্ভিস পাবে, কারণ সে ভীষণের ফ্রিজ কিনছে। যার ঘরে ভীষণ লোকওয়ালা ফ্রিজ আছে সে ভীষণ থেকে 100% সার্ভিস পাবে, কারণ প্রোডাক্টের ইয়ার পরে কিন্তু লিখে দিচ্ছে যে RFL এর প্রোডাক্ট। এখানে তারপর সবকিছুই দেখেন, সব ওদের যে সব RFL এর প্রোডাক্ট এখানে সবই করা আছে, ব্রাঞ্চ সেন্টার সব এখানে ওদের RFL এর যে মালগুলো সব এখানে বলা আছে। তো আপনি অবশ্যই ভীষণের সার্ভিসটা ঢাকার বাংলাদেশে যেখানেই থাকেন, আপনি বাংলাদেশের বর্ডারের মাধ্যমে যেখানেই থাকেন আপনি সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে 142 লিটার আরসিসনের গ্যাস ইউজ করা হয়েছে, কালার অ্যাভেলেবেল আছে, 5 স্টার রেটিং দেওয়া আছে, 100% কপার কন্ডেন্সার ইউজ করা, 100% ফুড গ্রেড প্লাস্টিক। শুরুতে অনেকগুলো কথা বলে নিলাম যাতে পরে বলতে না হয়। আর হচ্ছে বিদ্যুৎ বিলটা বেশি আসবে না, কারণ কি 65 ওয়াট 70 ওয়াট ভাই, একটা লাইট জ্বলে মাত্র যে 20 ওয়াট 30 ওয়াটের লাইট জ্বলে একটা বাল্ব, তাহলে ধরুন 2টা লাইটের বিল এখানে সর্বোচ্চ দিলে 100 টাকা 150 টাকা 200 টাকার মতো বেশি আসবে না বিদ্যুৎ বিল, সর্বোচ্চ 200 টাকা বেশি বিল আসবে না। বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, দামও রিজনেবল। এটা দাম হচ্ছে 28,900 টাকা। তো আমরা এইগুলোতে 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট আসতেছে আমাদের 28,900, 20% ডিসকাউন্ট আসতেছে আমাদের 23,100 টাকা। এখন বর্তমান প্রাইস 23,100। এখন এখানে শেষ না, এখানে 23,100 টাকার পরে আয় বলছেন ভাই রনিবার ভিডিও দেখছি, ভাই কি করবেন, তখন আরো এক্সট্রা একটা যে ডিসকাউন্ট করবো, আশা করি আপনার ডেলিভারি খরচটা হয়ে যেতে পারে, ইনশাআল্লাহ হয়ে যেতে পারে। ওকে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 23,100। তারপর দেখা হচ্ছে 180 লিটার। তো এখানে একটা মডেলেরই একটা করে রাখা, যাতে কালারগুলো আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন, কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 280 লিটার, কালার অ্যাভেলেবেল আছে, 2 থেকে 3টা কালার অ্যাভেলেবেল আছে। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল। যারা একটু বড় ফ্রিজ নিতে চাচ্ছেন আর সুন্দর পকেট ডিজাইন করা আছে। এই দেখেন হঠাৎ করে ডিমের দাম বেড়ে গেছে, আমি যাকে ডিম কিনে রাখতাম কতগুলো বক্স, ডিম ভালো সমস্যা ছিল না, কতগুলো ডিমের ট্রে দেওয়া এটার মধ্যে। এটা হচ্ছে 44,400 টাকা। তো এটাও আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 44,400, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে আমাদের 35,500 টাকা ডিসকাউন্ট দিয়ে। 35,500 শোরুম আসলে যে অনারটা করবো আপনি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। আর ওই ফুল যেটা অফারটা বন্ধ, ওটা চাল আপনি করবেন, আমরা দিতে পারবো না, ওটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে 216 লিটার গোল্ডেনের মধ্যে। এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, উপরে হচ্ছে আপনার নরমাল, আর ডিপটা হচ্ছে নিচে। এই হচ্ছে আপনার ড্রয়ার ফ্রিজের ইয়ে, আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর RFL কিন্তু ব্যবসা শুরু করছে প্লাস্টিক দিয়ে, সেই হিসাবে প্লাস্টিক নিয়ে কোনো চিন্তা নেই ইনশাল্লাহ, প্লাস্টিকের মান খুব ভালো। আর ভীষণ একটা জিনিস ভালো, সেটা হচ্ছে কি ভাই, বরফের পরিমাণটা খুব কম হয়। মানে ফ্রোস্ট ফ্রিজ কিন্তু বরফ খুব কম হয়। এটার এমআরপি হচ্ছে 216 লিটারের, এমআরপি হচ্ছে এটা 38,700 টাকা এটার এমআরপি। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, এটা ডিসকাউন্ট দিয়ে 31,000 টাকা। এটা হচ্ছে 217 লিটার মিরর ফ্রিজ কিনে ড্রেসিং টেবিল ফ্রি, অনেক সুন্দর একটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এই মিররটা নিলে আপনাকে 1,000 টাকা বেশি পে করতে হবে, মিরর ছাড়া গ্লাস ডোর নিলে আপনাকে 1,000 টাকা কম পে করতে হবে। যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল 50 হিটের মধ্যে মোটামুটি বড় একটা ফ্রিজ, 217 লিটার। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,700 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 31,800 টাকা। 31,800 শোরুম আসলে ভালো একটা অনার হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। এটা হচ্ছে 150 লিটার, এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজটা হচ্ছে খাটো কিন্তু ফ্রিজের ভিতরে গভীরতা বেশি, 150 লিটারের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে। এটা এমআরপি হচ্ছে 30,400 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা 30,400, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা এটা 24,300 টাকা বা ডিসকাউন্ট 24,300 টাকা আমাদের এখানে। এই ফ্রিজটা একটু দেখাই দেই ভাইয়া, কোনটা? ও আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিশ্বের সবচেয়ে ছোট ফ্রিজ। এটা হচ্ছে 101 লিটার। আপনি এটা পুরোটা নরমাল হিসেবে ইউজ করতে পারবেন, ভেজিটেবল ট্রে দেওয়া আছে এখানে। আপনি যেটা শক্ত করতে হয়, মানে মাছ মাংস যেটা ডিপ, হ্যাঁ এটা আপনি ডিপ হিসেবে ইউজ করতে, আইস হবে কিন্তু খাবারটা আইস হবে। এটার মাত্র প্রাইস হচ্ছে 16,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। বর্তমান প্রাইস হচ্ছে 16,500 টাকা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম? অবশ্যই ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সেম। আপনার দাম কম হোক যাই হোক, কিন্তু ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে বরাবর। তারপর দেখাবো হচ্ছে আমাদের বেভারেজ কুলার, যারা নিজের শোরুমের জন্য ফ্রিজ নিতে যাচ্ছেন বেভারেজ কুলারের মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই, এটা হচ্ছে 275 লিটার, পুরোটাই হচ্ছে নরমাল। বেভারেজ কুলারগুলো নাকি ইম্পোর্ট হয়ে আসে? হ্যাঁ, এটা বাইরে থেকে আসে এটা। আর এটার বর্তমান এমআরপি হচ্ছে 58,400 টাকা। আমরা এটা তো 20% ডিসকাউন্ট দিচ্ছি, 58,400, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 46,700 টাকা এটা ডিসকাউন্ট দিয়ে 46,700 টাকা। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে আমাদের নতুন কালার আসছে, এটা 238 লিটার ডয়ার ফ্রিজের মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে হচ্ছে ডিপ, চারটা ডয়ার পাবে এটার মধ্যে। এটা হচ্ছে 238 লিটারের মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। মিরর নিলে 1,000 টাকা রেট বাড়বে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,200 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা
আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা 32,200 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,200। আর এরপর দেখা হচ্ছে 200 লিটারের মধ্যে, এটাও নতুন একটা কালার আসছে, ভিতরটা একটু দেখাই। উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50 এর মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ 50-50। এটার 200 লিটারের মধ্যে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,200 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা 29,800 টাকা ডিসকাউন্ট। দেখেন 29,800 টাকায়। আমি ব্র্যান্ডের নাম বললাম না, আমি যে কোনো একটা ব্র্যান্ডের ভিডিও করতে গেছি, সেম এই ফ্রিজটাই হয়তো আপনার কালারটা চেঞ্জ আছে, ফ্রিজটার দাম 1.5 লাখ টাকা। হ্যাঁ, সো ভিডিও আসছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন। ওকে, সো এরপর দেখা হচ্ছে 222 লিটার, এটা হচ্ছে 50-50 এর মধ্যে, এটাও 100% কপার কন্ডেন্সার গুলো লেখা আছে। প্রত্যেকটা ফ্রিজ 100% কপার কন্ডেন্সার পেয়ে যাবেন। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল 50-50 এর মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 222 লিটার, বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,200 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা হচ্ছে 31,400 টাকা। এইটা হচ্ছে 31,400 টাকা, আর এইটা হচ্ছে 29,800 টাকা। 800 টাকা। তো দেখেন 1,000-1,200 টাকা বাড়লে আপনার, হ্যাঁ টাকা যদি আপনারা মানে কম বেশি করেন তাহলে কিন্তু একটু চেঞ্জ হবে ফ্রিজের ক্ষেত্রে, আরো একটু বড় পাবেন, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এরপর হচ্ছে 240 লিটারের মধ্যে, মিররের মধ্যে, এটা কালার अवेलेबल আছে, নতুন আসছে না? হ্যাঁ নতুন আসছে, এই কালারটা নতুন। ভিতরটা দেখাই। উপরে হচ্ছে আপনার ডিপ, আর নিচে হচ্ছে নরমাল 50-50 এর মধ্যে। 240 লিটার, এটার এমআরপি হচ্ছে 41,200 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,000 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে, 33,000 টাকা। হ্যাঁ, এরপর দেখো নন ফ্রস্টের মধ্যে 309 লিটার, এখানে সবচেয়ে প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম ফ্রিজ। এখানে আপনার টাচ সিস্টেম করা আছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে। আর আমার দেখার মধ্যে এত বড় নন ফ্রস্ট, এত ডিপ কোথাও নাই, মানে 50-50 এর কথা বলতেছেন? 50-50 এবং ডিপও বড়, এত বড় ডিপ আমি ওয়ালটন যে বিক্রি করি, আমি এত বড় ডিপ দেখিনি আমি। আচ্ছা আচ্ছা, মানে অনেক বড় ডিপ। হ্যাঁ, ডিপটা অনেক বড়, গভীরতা নরমালটা অনেক বড়। এটা মোটামুটি 50-50 করছে আপনার নন ফ্রস্টের মধ্যে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা। 48,000 টাকা, 48,000 প্রায় 12,000 টাকা কম পেয়ে যাচ্ছে। 60,000 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আপনার হচ্ছে 48,000 টাকা। তারপরে হচ্ছে 252, এটা আমার পছন্দের একটা কালার। 252 লিটার, এটা ডয়ার ফ্রিজ। এটা উপর হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ। মানে এটা ডয়ার গুলো আমি একটু দেখাই। এই যে দেখেন কত বড়, দেখতে পাচ্ছেন কত বড়, এটা কিন্তু অনেক বড় ডয়ার। হ্যাঁ, সো আপনারা ডয়ার খুলে কিন্তু ইউজ করতে পারবেন, আপনারা ডয়ার খুলে ইউজ করা যাবে, ডয়ারের সাথে ইউজ করা যাবে। ডয়ার খুলে কি বরফ হবে নাকি? না না ভাই, ওই কম হালকা পাতলা, যেরকম বড় হালকা পাতলা ওরকমই হবে। 252 লিটার 41,700 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা 33,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 33,400 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, ওকে। এরপর দেখা হচ্ছে 196 লিটার, এটা হচ্ছে 196 এর মধ্যে, উপর হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ। 196 লিটারের মধ্যে, এটার মোটামুটি বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ। এটা কিন্তু গত ভিডিওতে আমরা যখন রেট দিছি, যে বলতেছেন কম হলো কিনা, ওটা কিন্তু ভাই সাথে সাথে সেল হয়ে গেছে। আপনি ভিডিও করা যাওয়ার পরে রাত্রেবেলা এসে মাল নিয়ে গেছে। এটা হচ্ছে 196 লিটার, এটা এমআরপি হচ্ছে 36,900। আমরা এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসছে সেটা 29,500 টাকা ভাই। মানে এইটার প্রাইস যখন লাস্ট ভিডিওতে নাইম বাইদে আমি বিশ্বাস করিনি যে এত বড় ফ্রিজ আবার 29,500 টাকায় কিভাবে হয়। তো আসলে এটা ভীষণ বলেই সম্ভব। জি অবশ্যই। এরপর দেখা হচ্ছে, দেখেন ভাই কি সুন্দর একটা গ্রাফিক্স এর মধ্যে, এটা নতুন আসছে না, শো পিস মনে করেন ঘরে সাজা রাখবে এরকম আর কি। 62 লিটার 50-50 এর মধ্যে, ওইটা তো 50-50। হ্যাঁ 50-50 মোস্ট সেলিং একটা প্রোডাক্ট আমাদের, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, খুব ভালো একটা সেল হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের। কালার প্রিন্ট अवेलेबल আছে, অনেক চেঞ্জ হয়েছে। হ্যাঁ অনেক ভালো চেঞ্জ করছে। 262 লিটারের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে এটা 262 লিটার আপনার 42,100 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 42,100 20% ডিসকাউন্ট আসতেছে 33,700 টাকা পড়বে। এটা কি 33,700 টাকা? হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে। আর এরপর দেখা হচ্ছে 252 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, ব্লু কালারের মধ্যে, যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটার বর্তমান প্রাইস হচ্ছে 43,700 টাকা হচ্ছে প্রাইস। এটা তো আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি 35,000 টাকা ভাই ডিসকাউন্ট। 35,000 টাকা ডিসকাউন্ট দেয়া, এবং শোরুম আসলে কিন্তু ভালো একটা অনার করা হবে, চ্যানেলের নাম বলে এটা ভালো একটা অনার করা হবে। আর এটা হচ্ছে মিররের মধ্যে 330 লিটার। এটা মিররের মধ্যে যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ নরমাল, নিচে হচ্ছে ডিপ। এটা হচ্ছে প্রিমিয়াম, হ্যাঁ জায়ান্ট ফ্রিজ। এটার মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে, সেটা কিন্তু ভাই যে সামনে ওয়াটার ডিসপেন্সার যেটা, ওটাও কিন্তু अवेलेबल আছে। এটার পরে এমআরপি হচ্ছে 51,900, ডিসকাউন্ট হচ্ছে 41,500 টাকা। আর ওটা হচ্ছে 42,300 টাকা, মানে 800 টাকা তফাৎ, 800 টাকা আর কি, 800 টাকা তফাৎ আছে দুটার মধ্যে ওয়াটার ডিসপেন্সার। এরপর থাকবে ভীষণের সবচেয়ে জায়ান্ট ফ্রিজ 356 লিটার ভাই। মানে এটার উপর তো ভীষণের বড় ফ্রিজ না, ভীষণের ফ্রস্টও দেখতে বড় হয় না, ডাবল ডোর হয়, এটা সবচেয়ে বড়। হ্যাঁ, 356 লিটার 50-50 এর মধ্যে, কালার अवेलेबल আছে এটার মধ্যে, তিনটা কালার अवेलेबल আছে। ডিসকাউন্ট প্রাইসে মাত্র 42,300 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে, মানে শুধু 42,300 টাকায় আপনার কত বড় ফ্রিজ। কালার अवेलेबल আছে। কিছু ডিপ ফ্রিজ দেখাই দিই আমরা বড় ভাই। আমাদের কাছে 250, 350 এবং নতুন একটা মডেল আছে 117 আর কি,
নতুন একটা মডেল আছে, এটা ডিপ ফ্রিজ। হ্যাঁ ভাই দেখেন আমার ভীষণ কত ছোট ভাই, দেখেন এটা ফ্রিজটা, এবং এটাকে আমি খুলে দেখাচ্ছি একটু। আমি দেখেন এটা কিন্তু নতুন আসছে, একদম নতুন আসছে ভাই ফ্রিজটা, একদম নতুন। আপনারা একটু দেখেন, এই দেখেন সো এটা বেশি কিউট, ছোটর ভিতরে, ছোটর মধ্যে মোটামুটি যে কোনো জায়গায় এটা আপনারা বসে রাখতে পারবেন। হ্যাঁ খুব সুন্দর একটা ইয়া করছে। এটা কিন্তু মাত্র ভাই 22,200 টাকা ডিসকাউন্ট, শুধু 22,200 টাকা মাত্র ডিসকাউন্ট, মানে আফটার ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট হ্যাঁ 22,200। চমৎকার একটা আর ফ্রিজ। এটা হচ্ছে 250 লিটার। আচ্ছা কালার अवेलेबल আছে এটার মধ্যে। মাত্র হচ্ছে কি কি কালার হয় এটার মধ্যে? এই কালারটা হবে, সেম কালারটা হবে, সেম কালারটা হবে। এটার মধ্যে ইয়েলো হবে, ব্লু হবে, ব্লু হবে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আপনার 32,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আর 350 হবে ব্লু কালার, ওটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস হবে আপনার 40 সামথিং আর কি, ওটা এরকম আসবে। ঢাকার বাইরে আমরা 1000 টাকা ডেলিভারি চার্জ দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। আর যদি কেউ পিকআপের মাধ্যমে নিতে চান তাকে পিকআপ ভাড়া দিতে হবে, আর ভ্যানের মাধ্যমে গেলে ভ্যান ভাড়া দিতে হবে। ও আপনাদের তো নিজস্বই, আমাদের নিজস্ব ভ্যান পিকআপ সার্ভিস পর্যন্ত আমরা রাখছি কাস্টমারের জন্য। নিজস্ব পিকআপ, নিজস্ব ভ্যান, যেটা রিজনেবল যে ভাড়াটা ওটা করে পাঠাই ইনশাআল্লাহ আমরা। ওকে আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন। অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনক মোড় ঢালে ইসলামিয়া জেনারেল হসপিটালের অপোজিটে, 5 তলা ভবন, একদম পুরো গ্লাস করা, নিচতলা থেকে 5 তলা পর্যন্ত, জিএইচপি ইলেকট্রনিক্স, নাসির টাওয়ার। ওকে ভাই, থ্যাংক ইউ সো মাচ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।